টেক হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইমোতে একটি রিংটোন সেট করে নিতে পারেন। যেটা ডিফল্ট রিংটোনটি থাকবে, সেই ডিফল্ট রিংটোনটি আপনারা চেঞ্জ করে আপনাদের মন মতন দিয়ে দিতে পারেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি ক্লিক করে অল অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও আপলোড দিলে সর্বপ্রথম আপনার কাছে গিয়ে পৌঁছে যায়। এবং এইটার টিউটোরিয়ালটি আপনি পুরোটা পেয়ে যাবেন আমার চ্যানেলে। সো প্রথমত আমরা ইমোতে চলে গেলাম। ইমোতে চলে যাওয়ার পর আমরা প্রোফাইলের উপরে ক্লিক করলাম, তারপর আমরা সেটিংয়ের উপরে ক্লিক করব। সেটিংয়ের উপরে ক্লিক করার পর নোটিফিকেশন উপরে ক্লিক করব। নোটিফিকেশন উপরে ক্লিক করার পর কলসে ক্লিক করলাম। কলসে ক্লিক করার পর রিংটোনে সিলেক্ট করব এবং একটু নিচে স্ক্রল ডাউন করলে আমরা অ্যাড রিংটোনে ক্লিক করব। অ্যাড রিংটোনে ক্লিক করার পর সেটা আমাদেরকে আমাদের ফাইল ম্যানেজারে নিয়ে যাবে। সেখান থেকে একটি গান নিয়ে নেব, সেই গানটি আমরা সিলেক্ট করে নিব। গানটি সিলেক্ট নেওয়ার পর ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করলে এই গানটি আমাদের সেভ হয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিবেন।